তো গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখা অনুরোধ রইল, তাই না? হ্যাঁ, এটা আমার একটা ভাই, এটা আমার ছোট্ট ভাই একটা। আর ও এসছে খেলা করতে, বাবুর সাথে খেলছে, সমুর সাথে। আর এখন বলছে আমাকে কোলে নিতে হবে। দিদি দিদি কোলে নে, কোলে নে। তো কোলে নিলাম। আর এদিকে দেখো, আজকে রান্না বসাতে একটু লেট হয়ে গেছে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। আর ওদিকে পেঁপে কেটে রেখেছি, সেটা পরে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, ওই যে বদমাইশি, এই যে বদমাইশি করে না বাবু, বদমাইশি করে। হ্যাঁ, তো ডাল বসিয়ে দিয়েছি, ফোড়ন দেবো। কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, যাচ্ছে আর আসছে। আর মোটামুটি টুকটাক কাজ হয়েছে। এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছে স্নান করবো। আর জামা কাপড় ভিজিয়েছি আজকে অনেকদিন পর। বুড়ি না কি বলছে, আস্তে সময় এই ভাই আর সময় দুজনে মিলেই খেলছে। এই দেখো সব খেলনা, আওয়াজ করে না, এই দেখো সব খেলনাগুলোকে, এই দেখো খেলনা সব এইভাবে ছড়িয়ে দিয়েছি। আর বসে বসে খেলছে দুজনে মিলে। আর মাঝে মাঝে আমার কাছে যাচ্ছে, আমি যেখানে রান্না করছি ভাই ওখানে চলে যাচ্ছে না। হ্যাঁ, গাড়ি গাড়ি ওই দেখো খেলছে, দেখো খেলছে। তো চলো, ওরা খেলা করুক, আমার তোমার না করে না পিঠটা, আমি খাবো। আবার এসছে, দেখো আবার এসছে। কি কি ওরা নিজের মতো খেলে, কোনো মানে সেরকম বদমাইশি মানে কি। তো দেখো এখন ওই সমুকে স্নান করে নিয়েছি, ওই বাড়িতে যাব, বাপের বাড়িতে যাব। তো সেই জন্য স্নান টান করিয়ে নিয়ে এসে দেখো তেল দিয়ে দিচ্ছি। ও মোটেই তেল দেবে না। আর কি যেন বলছে, ও বলছে যে কি যেন, হ্যাঁ বলছে যে মামা মামি না, তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি তেল লাগাবো, নইলে আমি তেল লাগাবো না। ওই জন্য আমি একটা পাপ্পি দিয়ে দিয়েছি। তো এখন দেখো চুপচাপ বসে বসে, তাও চুপ নেই, একটু আধটু বদমাইশি করেই যাচ্ছে। এখানে লাগাবে না, ওখানে লাগাবে না, এটা কেন ধরছো, ওটা কেন ধরছো, আমার গাল ধরবা না, আগে পাউডার লাগাবে না, এরকম করেই যায়। মানে ওকে যদি সাজাতে যাই তাহলে মানে ভীষণ প্রবলেম হবে। মানে এত দুষ্টুমি করে সমস্যা আর বলার মতন না। তো যাই হোক, অনেক কষ্টে আর কি তেল মাখিয়ে টিকলি লাগিয়ে দিয়েছে। আবার এসে বলছে কি আমি আমার বন্ধুদেরকে দেখাবো। আমি বলছি ঠিক আছে দেখাও, তোমাকে তো দেখতে পাচ্ছে না। তা আমি ওর ক্যামেরাটা একটু নিচে করে দিলাম। বলছে এই দেখো আমি সেরেছি। তো দেখো ওকে রেডি করে বসিয়ে রেখে এসেছি খেলনা দিয়ে। আর এদিকে আমার জামা কাপড় দেখো, সব জামা কাপড় তোমাদের একটু দেখিয়ে দিলাম যে কত জামা কাপড় মোটামুটি টুকটাক কেচেছি। কারণ কতদিন বার না কেচে বসে থাকবো বলো, ঠান্ডা লেগেছে বলে কি আর প্রতিদিন কি আর বর কেচে দেবে, এটা কি আর হয়? তো দেখো কেচে টেচে দিয়েছি, মেলে রেখেছি। আর এদিকে দেখো সমু তো একা একা বদমাইশি করে যাচ্ছে, আর সমুর না। তো দেখো এই যে আমি বাপের বাড়ি চলে এসেছি, আর সমুর দিদা বাড়িতে এসেই মানে কি বদমাইশিটা না শুরু করছে, জলের ড্রামের উপরে উঠে। মানে এই বাড়িতে আসলেই না বেশি বদমাইশি করে, মানে এখানে আদর বেশি পায় তো ওই জন্য বেশি বদমাইশি করে। মানে এত পরিমাণ বদমাইশি আছে বলার মতো না। আর আমি ওদিকে বসে বসে টিভি দেখছিলাম। আর এদিকে তোমাদের তো বলতেই ভুলে গেছি, বাবা মা কি এক জায়গায় যাবে, তাই জন্য আর কি আমাদের ডেকেছিল, বলেছিল এখানে এসে থাক একটু সময়। তো ওদিকে দেখো আমার বোন পাশে শুয়ে আছে। আর ওদিকে দাদু যেহেতু ঘরে খাবার ছিল না, তো সেই জন্য আবার ওর জন্য একটা জুস নিয়ে এসছে, সেই জুস খাচ্ছে আর দিদার সাথে গল্প করছিলো। আর এদিকে দেখো বডি বিল্ডার করছে, তা আবার পিড়ি নিয়ে। মানে ও যে কী বদমাইশি করে এই বাড়িতে আসলে সে আর বলার মতো না। মানে এখানে সে আদরে ভীষণ বদমাইশি করে। তো ওইদিকে গেল, ওদিকে আবার ওর দাদু দিদা রেডি হয়ে গেছে। রেডি হয়ে যেতেই ও দেখো তার আগে রেডি হয়ে গেছে, তার আগে জুতোটা পরে বেরিয়ে পড়েছে ওদের সাথে যাবে করে। তো আমি বলছি না তোকে নিয়ে যাবে না, তুই বাড়ি আয়। ও বলছে না আসবে না, ওখানেই দাঁড়িয়ে আছে। দেখো রাগ কী পরিমাণ রাগ হয়েছে সেটা মনে দেখতে পাবে একটু পরে। দাদু দিদা চলে গেছে। এই যে আমি ধাওয়া মেরে ঘরে নিয়ে এসেছি। আর দেখো এসে চেয়ার টেয়ার সব ফেলে টেলে একাকার অবস্থা করে দিয়েছে একদম। মানে ঘরের মানে যা ছিল সব ফেলে টেলে দিয়েছে। মানে এত জেদ, দিন দিন না জেদটা বেড়েই চলেছে সময়, মানে বদমাইশি বেশি হয়ে গেছে। তো দেখো এখন বাজে বিকেল 5:30।
তো এখন এই যে আমি যেহেতু বাড়িতে এখনও যাইনি, তাই বাপের বাড়িতেই আছি, মা বাবা এখনও আসেনি যেখানে গেছিলো, তাই আমি সমতো কিছু খেতে হবে। তো দেখলাম ম্যাগি আছে ঘরে, তা সমর জন্য একটা ম্যাগি বানিয়ে নিয়েছি। তাই সমকেও দেবো আর ওর মিমিকেও অর্ধেকটা দেবো, আর সমো তো অতটা খেতে পারবে না। ওদিকে উনুনে বসিয়ে দিয়েছে, উনুনে বসিয়ে দিয়েছি। দেখো ম্যাগি একটাই প্যাকেট ছিল, তাই আমি ভাবলাম ম্যাগিটাই খাক, আর কি খাবে। এখন আবার দুধ ফুদ আবার আনতে হবে, না হয় দুধ ছিল সেখানে আমাকে দিয়ে দিয়েছে। আর ওদিকে দেখো ম্যাগি বানাতে বানাতে ওদিকে একটু সময় দিকে খেলাধুলা করছে। পাশের ঘরে একটা বাচ্চা এসছে, তো ও এসে সময়ের সাথে খুবই খেলা করছে ওরা দুজনে মিলে। ওদিকে দেখো ও যেই দেখেছে, পাশে করে রোহান যেই দেখেছে আমি ভিডিও করছি, ও সামনে এসে একটু মানে করলো আর কি, দেখালো। আর ওদিকে সময় আর সমর মিমি দুজনে মিলে ম্যাগি খাচ্ছে, ম্যাগি বানানো কমপ্লিট। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।